টন মাছ ধরার পর জেলেরা নিজেদের লাখ টাকার জাল ছুরি দিয়ে কেটে ফেলছেন কেন? প্রথম দেখায় মনে হবে বিশাল লোকসান, কিন্তু এই জাল কাটায় কখনো কখনো তাদের প্রাণ আর কোটি টাকার জাহাজ বাঁচানোর শেষ উপায়। জালে অতিরিক্ত মাছ ধরা পড়লে প্রচন্ড ওজনে এর মেইন রিলিজ সিস্টেম জ্যাম হয়ে যেতে পারে। তখন জোর করে তুলতে গেলে ক্রেন ভেঙে যেতে পারে, এমনকি ভারসাম্য হারিয়ে জাহাজ উল্টেও যেতে পারে। তাই বিপদ বাড়ার আগেই ক্রুরা জালের একটি অংশ কেটে মাছগুলো সরাসরি ডেকে নামিয়ে নেন, কারণ জাল কেটে গেলে আবার সেলাই করা যায়, কিন্তু সমুদ্রে ডুবে যাওয়া জাহাজ আর কখনোই ফিরিয়ে আনা যায় না। এটার জন্য লাইক ও সাবস্ক্রাইব করো।